নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখো গোপাল সোনা কিন্তু এখানে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। সামনেই আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জন্য কিন্তু আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো চলো দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি গোপাল সোনার জন্য নতুন একটা খাট কিনেছি। দেখো বন্ধুরা, খাটটা খুবই সুন্দর দেখতে। তোমাদেরকে চারিদিকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, ডিজাইন করা আছে, আর এখানটায় আছে একটা ড্রয়ার মতো। এখানটায় চাইলে আমি অনেক জিনিসই রাখতে পারবো। তোমরাও কিন্তু তোমার গোপাল সোনারদের জন্য এরকম খাট কিনে ফেলতে পারো। খাটটার দাম নিয়েছে 1000 টাকা মতো। এবার দেখো বন্ধুরা, এটা একটা কাঠের দোলনা, খুবই সুন্দর দেখতে দোলনাটা। দেখো বন্ধুরা, আর এর সাথে আমি একটা টুল কিনেছি, যেটার ওপর আমি দোলনাটা রাখবো। দোলনাটা খুবই সুন্দর দেখতে, আর অনেকটা জায়গাও আছে। এই দোলনাটার দাম নিয়েছে 1400 টাকা। জন্মাষ্টমীর জন্য কিন্তু আমি এগুলোকে খুবই সুন্দর করে ডেকোরেশন করব। সেই ভিডিও আসবে আমার চ্যানেলে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই খাট আর দোলনা কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।